কমিউনিটির জন্য অত্যন্ত একটি সুখবর নিয়ে এসেছে ইসলন্ডন মস্ক। তাদের রমজান উপলক্ষে তারা এক্সটেনশনের কাজটা মোটামুটি সম্পন্ন করে তারা সেটা খুলে দিয়েছেন এবং তারা আশা করছেন বিপুল সংখ্যক পুরুষ ও মহিলা তারাবির নামাজ পড়তে পারবেন। পাশাপাশি ঈদের নামাজ সহ অন্যান্য নামাজেও নারী পুরুষ নামাজি এখানে নামাজ পড়তে পারবেন। My name is Junaid Ahmed. I'm the Chief Executive Officer of the Islam Mosque in the London Muslim Centre. Alhamdulillah, today is another milestone in the service that the East London Mosque Trust provides to the community. We have temporary opening of the Phase 3 expansion of the East London Mosque for Ramadan, alhamdulillah. We have Ramadan just a few days away, and ahead of Ramadan, we have managed to temporarily open the expansion of the Phase 3 East London Mosque for both brothers and sisters in order to accommodate nearly another 1,000 people for the month of Ramadan. So it's a great day, a joyous day, and another important milestone in the growth and expansion of the East London Mosque, alhamdulillah. So we are here in the male expansion in the main hall of the East London Mosque. Just above that, we have the sisters expansion as well. So there's two expansions that have taken place here, and both will accommodate nearly 1,000 people, alhamdulillah. So another 1,000 people will be able to pray. Already we have 7,000 to 8,000 people praying here at the East London Mosque, so we expect that to grow, alhamdulillah. So looking forward to a larger congregation this Ramadan, alhamdulillah. As I said, this is a temporary opening. The work has not been completed. We still have so much work to do. You can see that the roof isn't complete, the heating isn't complete, the lighting isn't complete, the mihrab, minbar isn't complete, the carpet isn't complete. So we still require the generous support and contribution of our community. We thank our donors, our supporters, our volunteers who have been contributing to the East London Mosque for many years and during all of our appeals. And we urge you also to continue in this blessed month of Ramadan in order for us to be able to complete this expansion. Because this is just a temporary opening. After Ramadan, we'll have to close up again in order for us to complete the work. But we don't have all the funds yet, so we require your support. I would also like to take this opportunity to thank all our staff, our donors, our volunteers, our supporters who have contributed hugely to this expansion. Without their dedicated and continuous support and sacrifice, we wouldn't be here today. ইসলন্ডন মসজিদের যে এক্সটেনশন থ্রি, এটি আজকে খুলে দেওয়া হলো। এই এক্সটেনশন থ্রির কাজ শেষ হয়ে এটা খুলে দেওয়ার কারণ এখন যেটা হয়েছে, আগে ইসলন্ডন মসজিদের মেইন হল এবং আগের যে ইসলন্ডন মসজিদের মাঝে যে ব্যারিয়ার ছিল সেই ব্যারিয়ারটা এখন উঠে গেছে। এখন পুরো মসজিদটি একাকার হয়ে গেছে। এখন আপনার মুসল্লিরা লাইনে দাঁড়িয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে নামাজ পড়বেন, এটা সবচেয়ে আনন্দের ব্যাপার। আর এই এক্সটেনশনটা ওপেন করে দেওয়ার কারণে প্রায় 1,000 বেশি মুসল্লিকে নামাজ পড়তে পারবেন। সব মিলিয়ে গ্রাউন্ড ফ্লোরে মেইন মসজিদে প্রায় 4,000 এবং সারা মসজিদে ইসলাম মসজিদ, মরিয়াম সেন্টার, এলএমসি মিলিয়ে 10,000-এর বেশি মানুষ একসাথে নামাজ পড়বেন। একসাথে নামাজ পড়ার যে আনন্দ সেটা উপভোগ করতে পারবেন। মসজিদ কমিটিও আজকে এই এক্সটেনশন থ্রি খুলে দিতে পারে খুবই আনন্দিত। ইসলাম মসজিদের হল এক্সটেনশনের বোস মহিলা এবং পুরুষের জন্য যে আমরা পাবলিকরে আজকে খুলে দিতাম পারছি, যে আমরা খুব একটু প্রাউড লাগে, একটু খুশি লাগে যে টেম্পোরারিলি যে সকলে আয়া আজকে জুম্মাবার দিন ফোরতে পারবো ইনশাল্লাহ, আর রোজার লাগি যে টেম্পোরারি ওপেন করছে, আমরা অত্যন্ত খুশি এবং অত্যন্ত প্রাউড ফিল করি কমিটিদের জন্য। আজকে আপনারা দেখতে পারা যেন আমরা ইসলাম মসজিদের মেইন হলের লগে যে এক্সটেন্ডে যে হল আছে এটা ওপেন করে দেওয়া হয়েছে। আশা করি কেন সব ফেসিলিটি বা মুসল্লি হলের কোনো অসুবিধা হইতো না এখন। আর আমি বলেন যে হিসাবে খুবই প্রাউড ফিল করি মসজিদ ইসলাম মসজিদের লগে কাজ করতাম পারাম। এবং আপনারা আপনারা কন্টিনিউ ডোনেশন অব্যাহত রাখবা আপনারা নিজের মসজিদ মনে করিয়া। আগামীতে ইনশাল্লাহ রমাদানও আপিল আইব, আপনারা সব আপিল ইনশাল্লাহ সাড়া দিবা। স্বতঃস্ফূর্তভাবে কমিটির কাছে আহ্বান জানাই রাখবো। ইমিগ্রেন্ট কমিউনিটি দ্বারা প্রতিষ্ঠিত ইসলন্ডন মস্ক হোয়াটসঅ্যাপের প্রাণকেন্দ্র থাকার কারণে প্রত্যন্ত জায়গা থেকে মুসল্লিরা এখানে এসে থাকে, বিশেষ করে তারাবির নামাজ পড়ার জন্য। মুসল্লিরা বলেছেন তারা অনেক খুশি এবং এই কাজটি সম্পন্ন হলে ইসলন্ডনের মুসল্লিদের জন্য অনেক উপকৃত হবে। আনোয়ার ইসলাম অবি, বায়ান্ন বাংলা। লন্ডন থেকে প্রচারিত কোটি প্রবাসীর কণ্ঠস্বর বায়ান্ন বাংলা। বায়ান্নের রক্তস্নাত প্রতিশ্রুতি আমাদের স্পন্দন, মহান মুক্তিযুদ্ধ আমাদের চেতনার উৎস। বায়ান্ন বাংলা টিভি, বাংলা সংযোগ দেশে দেশে, কানেক্টিং বাংলা গ্লোবালি।